আমরা অনেকে পাখি পালন করতে চাই, বিশেষ করে নতুন যারা আছে পাখি পালন করতে চাই, কিন্তু এই পাখি পালনের যে কিছু করণীয় বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা কী করি না, জানি না বা জানতে চাই না। তো আজকের বিষয়ে বা আজকের ভিডিওতে পাখি পালনের যে করণীয় বিষয়গুলো সেগুলো আপনার সাথে আলোচনা করব। অনেকে জানে, একদম খুবই কমন বিষয়, সবাই জানে, কিন্তু তারপরেও অনেকে এগুলো আমরা করতে চাই না। তো তাদের জন্য, যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি, আর আমরা যারা জানি তারা হয়তো মিলিয়ে নিতে পারেন যে কথাগুলো ঠিক আছে কিনা। যদি ভুল বলে থেকে অবশ্যই আমাকে কারেকশন করে নিচে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাড়িশ্রী চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর ধরনের থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যে অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকের ভিডিওটা শুরু করি। পাখি পালনের করণীয় বিষয়গুলো বলতে গেলে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বাসস্থান। অর্থাৎ আমাদের পাখির বাসস্থানগুলো কেমন হবে, যেমন পাখির জন্য একটা উপযুক্ত খাঁচা নির্বাচন করতে হবে, খাঁচাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঘরের অর্থাৎ খাঁচার ভিতরে পর্যাপ্ত পরিমাণের আলোর ব্যবস্থা করতে হবে, পাশের যে বিচরণ যে জায়গাটা আছে অর্থাৎ সেখানগুলো থেকে পাখিকে নিরাপদ রাখতে হবে। অর্থাৎ আমি যে পাখিকে একটা জায়গা দিচ্ছি, অর্থাৎ পাখিকে যে আমি একটা খাঁচা দিচ্ছি, সেটা কি তার জন্য উপযুক্ত কিনা, তার সেই খাঁচাটার পরিবেশটা ঠিক আছে কিনা, সেই খাঁচার মধ্যে আমরা অনেকে কী করি, শখ করে বিভিন্ন ধরনের খেলনা দিয়ে দিই। এটা হচ্ছে একটা তার বিচরণ ক্ষেত্রগুলোকে সমস্যা করে দেয়। খেলনা দেন, আপনি একটু পাশে দেন। অর্থাৎ হয়তো আমরা খাঁচা নিচ্ছি, মাঝখানে তাকে খেলনা দিচ্ছি, তার যে উড়াউড়ির জায়গাটা এটা কিন্তু সে বাধাগ্রস্ত হয়, এবং এতে করে অনেক সময় হয় কি, তার পা কিন্তু বিভিন্ন রকম খেলনার মধ্যে আটকে পাখিটার ইনজুর্ড হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলো আমরা নজর দিতে হবে। সেই সাথে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যখন একটা পাখি পালন করি তার হাইজেনের উপর আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। নিয়মিত ট্রেটা পরিষ্কার করা, তার যে পানির পাত্রগুলো পরিষ্কার করা, খাবারের পাত্রগুলো পরিষ্কার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে 2 নাম্বার করণীয়ের মধ্যে খাদ্য। অর্থাৎ একটা পাখি যখন আমরা পালন করতে যাব তখন তাকে কিন্তু সুষম খাবারের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন ধরনের আপনার সবজি, ফলমূল, এই ধরনের খাবার পাখিকে দিতে হবে, বিশুদ্ধ পানি দিতে হবে, এবং পাখির যে খাবার পাত্র এবং পানির পাত্রগুলো আছে এগুলোকে নিয়মিত পরিষ্কার করতে হবে, যেটা আমি শুরুতে আপনাকে বললাম। অর্থাৎ আপনার যদি পাখিকে সঠিকভাবে খাদ্য না দেন এবং তার যদি খাদ্যাভ্যাসটা ঠিক না থাকে, তাহলেই কিন্তু সেই পাখিটা কখনো কোনো দিনও ভালো থাকবে না, আমরা যতই তাকে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খাওয়াই কিনা। এই জন্যে পাখির খাদ্য পাখির পালনের ক্ষেত্রে বড় একটা করণীয়। তাই সঠিক পাখিকে সঠিক পরিমাণের খাবার আমাদেরকে দিতে হবে। এবং 3 নম্বর যেটা আছে স্বাস্থ্য। অর্থাৎ আমি যে একটা পাখি আনতেছি সেই পাখিটা স্বাস্থ্য, অর্থাৎ পাখির স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যেটা আমরা বুঝি বলে থাকি, পাখির স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অর্থাৎ এই পাখিকে সুস্থ রাখার জন্য আমাদের যা যা করা দরকার সাই করতে হবে। একটা পাখি যখন অসুস্থ হয়ে যায় দ্রুত তার জন্য ভেট চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এবং যারা অভিজ্ঞ আছে তাদেরও কিন্তু আপনারা পরামর্শ নিতে পারেন। তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ সবল, আমাদের পাখিগুলো থাকবে। এবং নিয়মিত পাখির শরীরকে চেক করা, তার শরীরকে চেক করা হচ্ছে তার ভেন্টে পায়খানা লেগে থাকে কিনা, তার পাখনাগুলো উস্কো শুষ্ক কিনা, সে তার শরীরকে অত্যাধিক পরিমাণে চুলকাচ্ছে কিনা। অনেক সময় দেখবেন তার যে মাইটসের কারণে সে মানে এত বেশি চুলকায়, সে স্থির থাকতে পারে না একটা জায়গায়। তাই এই বিষয়গুলোকে নজর দিতে হবে, তাহলেই কিন্তু পাখি আপনার অসুস্থ হওয়ার আগেই কিন্তু আমরা বুঝতে পারবো। এবং রোগাক্রান্ত হলে, যেটা আমরা বললাম, রোগাক্রান্ত হলে দ্রুত পাখিকে একটা ভেট ডাক্তারের কাছে নিয়ে নিতে হবে। এবং 4 নম্বর যেটা আছে সেটা হচ্ছে প্রজনন, অর্থাৎ ব্রিডিং করানো। আমরা সবাই চাই আমাদের পাখিকে সুন্দরভাবে ব্রিড করুক, এবং এই ব্রিড করার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে যেরকম ব্রিডিং চক্র জানতে হবে, অর্থাৎ ব্রিডিংয়ের সময় জানতে হবে। আমার এই ভিডিওর আপনার একটা লিঙ্ক আপনি পাবেন, অর্থাৎ আমার এই ভিডিওর আই বাটন আপনি দেখতে পাচ্ছেন, একটা আই বাটনে, এই আই বাটনে পাখি ব্রিডিংয়ের উপযুক্ত সময় এবং পরিবেশ রিলেটেড একটা লিঙ্ক আছে না, এই লিঙ্কে ঢুকেন, দেখবেন ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। এছাড়া সেম ভিডিওর কিন্তু লিঙ্কটা কিন্তু আপনার ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকেও কিন্তু এই ভিডিও দেখতে পারবেন। এছাড়া এর সহযোগী আরও বেশ কিছু ভিডিও অর্থাৎ প্লেলিস্ট আছে, সেখান থেকে, অর্থাৎ ব্রিডিং সেগমেন্টের প্লেলিস্ট আছে, সেখান থেকে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন এই ব্রিডিং রিলেটেড জন্য। অর্থাৎ উপযুক্ত পরিবেশ, অর্থাৎ ব্রিডিংয়ের জন্য, অর্থাৎ প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা, ডিম পাড়ার সময় পাখির যে যত্ন সেগুলো জানতে হবে, বাচ্চা পাখির জন্য, অর্থাৎ যখন ডিমের থেকে পাখির বাচ্চা চলে আসবে সেগুলোকে জানতে হবে। এই বিষয়গুলো যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা খুব সহজেই পাখির থেকে প্রজনন করা যাবে। অর্থাৎ পাখির প্রজননের উপযুক্ত সময়, ডিম যখন পাখি পালে তার জন্যে ওই সময়টাতে পাখির কীভাবে যত্ন, এবং ডিম পাড়ার আগে যে ব্রিডিং কোর্স রিলেটেড এগুলোর যত্ন, এগুলোর কিন্তু আপনি ভিডিও ডেসক্রিপশন এবং এই যে আই বাটন দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পাবেন। এই ভিডিও শেষ করার পর অবশ্যই দেখে নেবেন ভিডিওগুলো, তাহলে কিন্তু আপনার পাখিগুলো অনেক সুস্থ সবল থাকবে। এরপর হচ্ছে অন্যান্য বিষয়গুলো যেগুলো থাকে, ওই অন্যান্য বিষয়গুলোর মধ্যে সব পড়ে যায়, এভরিথিং পড়ে যায়। অর্থাৎ
পাখির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, পাখির সাথে খেলাধুলা করা, পাখির নিরাপত্তা নিশ্চিত করা, পাখির যে আচরণ সম্পর্ক যে তথ্যগুলো আছে সেগুলোকে, অর্থাৎ এই বিষয়গুলো পাখিকে আপনি যদি টাইম দেন, যে কোনো পাখি, সেটা আপনার ব্রিডার পাখি হোক, সেটা আপনার টেম পাখি হোক, তার সাথে যখন আপনি সময় দিবেন, তার সাথে যখন আপনার কথা বলবেন, তাহলে দেখবেন যে সেই পাখিটা সুন্দরভাবে আপনার খাঁচার মধ্যে থাকতেছে, আপনার সাথে পরিবেশে অ্যাটাচ হয়ে গেছে এবং আপনার পাখিগুলো সুন্দরভাবে ব্রিড করতেছে। এই যে পাখি পালনের যে করণীয় বিষয়গুলো, এগুলো যদি আমরা মেনটেন করতে পারি, ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে। আর যে ভিডিওগুলোর কথা বললাম, এই ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলেই কিন্তু আমাদের পাখি থেকে আমরা খুব সহজে ব্রিড করতে পারবো এবং আমাদের পাখিগুলোকে আমরা সঠিক এবং সুন্দরভাবে রাখতে পারবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভালো লাগছে। লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ডিসক্রিপশনে আছে, অবশ্যই জয়েন করে নেবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।